হ্যালো এভরিওয়ান, এসএফ ব্লগ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি নিয়ে হাজির হচ্ছি কোয়েল পাখি। তো এখানে আমরা গ্যাসের উপরে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, 1 কাপ তেল দিয়ে দিয়েছি এবং সেখানে 1 কাপ পেঁয়াজ অ্যাড করেছি। তো পেঁয়াজগুলা ভালো করে ভেজে নেবেন আপনারা, সুন্দর করে বাদামি ব্রাউন কালার হবে, ব্রাউন কালার করে ভেজে নেবেন। আর এখানে আমি সবগুলো মশলা একসাথে অ্যাড করেছি। তো পরিমাণটা আপনাদেরকে বলে দিই যে এখানে 3 টেবিল স্পুন আদা, 3 টেবিল স্পুন রসুন, 2 টেবিল স্পুন জিরা বাটা, আর এটা আমি অ্যাড করে নিলাম পেঁয়াজের সাথে। পেঁয়াজটা একটু বাদামি রং হলে তারপরে এটা দেওয়া ভালো। আর এখানে আমি মরিচ পাউডার দিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন। তো এখানে আরেকটা কথা, যে যেমন ঝাল খান ঠিক তেমনই ঝাল আপনারা এখানে ব্যবহার করবেন। তো এখানে ঝালটা অ্যাড করবেন। এবার আমি একটু নাড়া দিয়ে নিলাম। তারপরে আপনারা দিবেন হলুদ পাউডার এখানে দিবেন। আমার এখানে 8টা পাখি আছে, তো 8টা পাখির মধ্যে সেইভাবে হলুদ পরিমাণ মতো দিতে হবে। এখানে 1 টেবিল স্পুন বা 1.5 টেবিল স্পুন হলুদ দিয়ে দিতে পারেন। তো লবণ দিবেন পরিমাণ মতন, কেউ লবণ বেশি খান, কেউ কম খান। তো এখানে আমি 2 টেবিল স্পুন লবণ দিয়ে দিব। তো এখানে নারিকেলের দুধ করে রেখেছি। এবার মশলাটা ভালো করে ভাজা ভাজা করে কষাবেন, অবশ্যই কষিয়ে। তো হালকা একটু পানি দিবেন মশলাটা আরও ভালো করে তেল ওঠার জন্য। এখানে আমি নারিকেলের দুধ নিয়েছি, তো দুধটা মশলার মধ্যে অ্যাড করে দিতে হবে। দুধটা নারিকেলের মধ্যে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে তারপর আপনারা তো এখানে আমরা মশলাটা কষাচ্ছি, সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে যতটুকু অবশিষ্ট আমার দুধ ছিল, মানে নারিকেলের দুধ, সেই দুধটুকু দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো এই মশলাটার পানিটা একটু ফুটলে, যখন ফুটে যাবে ফুলভাবে, তখন আপনারা পাখিগুলা অ্যাড করবেন। আর এখানে বলে নিচ্ছি আমি যে পাখিগুলা একটু লবণ, মরিচ আর হলুদ মাখিয়ে পাখিটাকে ভেজে নেওয়া হয়েছে। হ্যাঁ, পাখিটাকে ভেজে নেওয়া হয়েছে, যেমন নাকি আপনারা রোস্টের মুরগির রোস্টটা ভাজেন সেরকম। বেশি কড়া করে ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপরে পাখিটা আগেই ভেজে নিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে অ্যাড করা হয়েছে তেজপাতা 2টা অ্যাড করেছি। এখানে গরম মশলা দিয়ে দিবেন, এলাচের ফল 2টা 3টা বা ডাল 2-3টা। তারপরে এই মশলাটা যখন ভালো করে ভাজা ভাজা করে কষানো হয়ে যাবে, তখন পাখিগুলা মশলার মধ্যে অ্যাড করে নেবেন। নিয়ে বেশ ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে নেবেন ভাজা ভাজা করে। তো এটা কিন্তু জাস্ট মশলার সাথে কষানো হচ্ছে, মানে কষানো মানে একটু ভাজা ভাজা হচ্ছে। তারপরে একটু কষানোর পানি, নারিকেলের দুধ অ্যাড করবেন। আর অবশ্যই নারিকেলের দুধটা দিলে, নারিকেলের দুধ যাদের নাই যে তারা কি পাখি খেতে পারবেন না সেটা না। তো আপনারা নারিকেলের দুধটা দিলে পাখিটার ফ্লেভার এবং স্মেলটা, কালারটা অনেক নাইস আসে। তো এই কষানোর হালকা একটু পানি দিয়ে আমরা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 5 মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে এসে দেখতে পাচ্ছেন যে এখানে পানিটা পুরা, মানে যে দুধটা আমরা দিয়েছিলাম সেই দুধটা শুকিয়ে গেছে। তো এখানে আমরা ভালো করে কষিয়ে নিব এবং এর সাথে নারিকেল পিস পিস করে কাটা ছিল, কেটে নারিকেলটা এর সাথে অ্যাড করে দেওয়া হয়েছে পাখির সাথে। তো এইভাবে আমরা কষাতে থাকবো 1 থেকে 2 মিনিট।
যেন এখানে কোনো পানি থাকবে না, সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংসটা, সব মাংসই আপনারা জানেন যে যত সুন্দর করে কষানো হবে তত মাংসটার স্মেল, ফ্লেভার সব কিছু ওই কষানোর ঝাল লবণটা তত ভালো করে ভিতরে ঢুকবে। সে পাখিই হোক, গরুর মাংসই হোক, আর মুরগিই হোক। এটা আপনারা সবসময় লক্ষ্য করবেন, খেয়াল রাখবেন, তাহলে আপনাদের তরকারির স্মেল, টেস্ট অটুট থাকবে, কালারটাও সুন্দর আসবে। তো আরেকটা কথা বলি যে এখানে আপনারা নারিকেলের যে পানিটা যদি ভালো থাকে তাহলে পানিটা ফেলবেন না। ওই নারিকেলের পানিটা দিয়ে এখানে কাঁচা পানির অ্যাড করার কোনো দরকার নেই, নারিকেলের পানিটা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি পানিটা আসলে আমার এখানে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, এই রান্নাটা আমার ছোট বোন করছে, এটা আমাকে গিফট স্বরূপ পাঠিয়েছে, সেজন্য আমি আমার মতো করে আপনাদেরকে বলে দিচ্ছি। তো নারিকেলের পানিটাই আপনারা অ্যাড করবেন। পাখিতে তো আসলে বেশি পানি লাগে না, বা সেদ্ধ হওয়ার এতটা ঝামেলা নাই, বেশি সময় লাগে না। তো এই পানিটা 1 কাপ পানি দিয়ে আমরা দেন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবার 5 মিনিট পরে ফিরে আসলাম। 5 মিনিট না, 2 মিনিট কি 3 মিনিট পরেই ফিরে আসলাম। এসে দেখতে পাচ্ছেন যে পানিটা পুরো শুকিয়ে গেছে। আর এখানে যে পানিটা অ্যাড করা হয়েছিল, পানিটা শুকিয়ে দেন মশলাটা কিন্তু তেলটা উঠে গেছে। তো এইখানে এবার আমরা ভালো করে একটু কষিয়ে নিব, নিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে মানে ফাইনাল টাচ দিব আর কি, ফাইনাল টাচ দিব। এটা নারিকেলের দুধের পানি একটু আমাদের আরেকটু আছে, নারিকেলের দুধের যেটা হচ্ছে পাতলা পানি, গ্রেভি পানিটা, ক্রিম যেটা প্রথম উঠেছে সেটা কিন্তু আগে দিয়েছি, দিয়ে দিবেন আগে, যে সেটা আগে দিলেই ভালো, তেলটা ভালো উঠবে। আর পরের যে একবার দুধ নারিকেল থেকে বের করে নেওয়ার পরে যে পাতলা দ্বিতীয়টা আছে, যে দুধটা আসে দ্বিতীয় ইয়াতে, সেটা একটু পাতলা হয়, এতটা ক্রিম বের হয় না। তো ওই পানিটা এখন আমরা ভালো করে পাখিটাকে কষাচ্ছি। তো ওই পানিটা আমরা এখন পাখিটা কষানো হয়ে গেলে ওই পানিটাও অ্যাড করব। দেখতে পাচ্ছেন তেল উঠে গেছে একদম, মশলার একদম এইভাবেই কষাতে হবে। তো এই দেখেন পানিটা একটু পাতলা, মানে দুধটা এতটা ক্রিমি না। প্রথম নারিকেলের দুধটা যেমন ছিল, এই দুধটা কিন্তু একটু পাতলা। তো যাই হোক, আপনার নারিকেল এবং পাখি সেদ্ধ করার মতো পরিমাণ মতন পানি দিবেন। এখানে 2 কাপ মতো পানি দিয়ে দিবেন। তো এখানে কিন্তু কোনো ঝোল থাকবে না, এটা একদম ভুনা ভুনা হবে, সেই মেজারমেন্টে আপনারা পানি দিয়ে নেবেন। তো এখানে পানিটা আছে হচ্ছে 2 কাপ মতো। তো 2 কাপ মতো পানি নারিকেলের দুধ দিয়ে আমরা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো এখন আমরা ভালো করে নাড়াচাড়া করে আমরা হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিব। গ্যাসটা হাই ফ্লেম থাকবে। ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন যে পানি একদম শুকিয়ে নারিকেলের তেলটা একদম উপরে উঠে গেছে। তো এই এখন আবার সুন্দর করে নাড়াচাড়া করবেন, নাড়া দিবেন। আমার এখানে রান্না হচ্ছে ডান, এখন প্রায় শেষের পথে। আর যারা কিনা মিষ্টি পছন্দ করেন তারা 1 টি-স্পুন চিনি দিয়ে দিবেন। আর নারিকেলের পানিটা যদি অ্যাড করেন তাহলে হাফ টি-স্পুন চিনি দিবেন। আর যারা কিনা মিষ্টি পছন্দ না করেন তারা মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নাই। যারা ঝাল পছন্দ করেন তারা ঝালঝালি খাবেন, যে যার মতন পছন্দ করেন সেইভাবেই খাবেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি যে নারিকেলের দুধটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। নারিকেলের দুধটা দিলে কিন্তু এক্সট্রা মানে ফ্লেভার এবং টেস্ট অন্যরকম আসে, মানে দ্বিগুণ স্বাদটা বাড়িয়ে দেয় নারিকেলের দুধে। তো এইভাবে মাখা করে আমরা ডিশ আউট করে ফেলবো। এখানে কোনো ঝোল থাকবে না, কোনো হচ্ছে পানি থাকবে না, একদম তেল ভুনা হবে যেটাকে বলে। তো আমরা এখন হচ্ছে এটা সেদ্ধ হয়ে গেছে, পুরো সব কমপ্লিট, রান্না ডান। এখন আমরা একটা ট্রেতে করে ঢেলে নিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে
একটু বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা করে রাখবেন, একদম ব্রাউন কালার করে পেঁয়াজ বেরেস্তা করে একটু উপরে দিয়ে নেবেন এবং এর সাথে একটু জিরা, একটু গরম মশলা, একটু হচ্ছে ব্লেন্ড করবেন, মানে গুঁড়ি যাদের ব্লেন্ডার নাই শিলপাটায় গুঁড়ো করে উপরে একটু ছিটিয়ে দিবেন। ওটা অনেক ফ্লেভারটা দ্বিগুণ স্বাদটা বাড়িয়ে দিবে। দিয়ে একটু ঢাকা দিয়ে দিবেন, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিবেন, মানে 2 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিবেন যাতে মশলার ফ্লেভারটা ওর মধ্যে যায়। তারপরে দেন আপনারা ডিশ আউট করবেন। ডিশ আউট করে দেখাচ্ছি, সাথে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাখিটা একদম আমার রান্না ফুলফিল। তো গ্রেভিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এর মধ্যে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট তো দিবেনই। যারা আসলে ভিডিওটা দেখেন তারা কমেন্ট কেন করেন না সেটা বুঝি না। যারা কমেন্ট করেন তাদেরকে আমি মনে করি যে আমার ভিডিওটা তারা দেখেছেন। অবশ্যই দয়া করে কমেন্ট করবেন। আর গ্রেভিটা দেখেন, গ্রেভিটা কিন্তু এমনই থাকবে, কোনো পানি থাকবে না, ঝোল এবং মশলা। তো সব কিছুই দেখালাম। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। লাইক, শেয়ার আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।